আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, প্রিমিয়াম ইলেকট্রিক বাইক থান্ডার এবং 304 দুটোই থ্রি হুইলার বাইক আমাদের কাছে পেয়ে যাচ্ছেন স্মার্ট বাইক যাত্রাবাড়িতে। এই দুটোর মধ্যে আপনার কোনটা পছন্দ? দুটোই রেড কালারের মধ্যে এবং ব্লু কালারের মধ্যে আমাদের কাছে অ্যাভেলেবেল, এবং দুটোই অসাধারণ। সামনে ড্যারেল থেকে শুরু করে গাড়ির সাথে দুটো প্রিমিয়াম রিমোট এবং দুটো প্রিমিয়াম চাবি পেয়ে যাচ্ছেন আপনারা, এবং বাইক কাভার হেলমেট তো সাথে থাকছেই। সরাসরি শোরুমে এসে অর্ডার করতে পারেন, অথবা ঘরে বসে 5,000 টাকা বুকিং মানি দিয়েই আপনি অর্ডার করতে পারেন। 1000 ওয়াট শক্তিশালী মোটর ব্যবহার করেছি, 60 ভোল্ট 20 অ্যাম্পিয়ারের গাড়ি। তো ফ্রেন্ডস, এই গাড়ির মধ্যে আপনার কোনটা পছন্দ দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদেরকে জানাবেন, আর সরাসরি স্মার্ট বাইকে অফিসে এসে ক্রয় করতে পারেন। তো পরবর্তীতে অন্য কোনো সময় ইলেকট্রিক বাইকের রিভিউ নিয়ে আসবো। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।